ভাইরাল হচ্ছে যে পিছন থেকে একটা বইলে উঠছে, হ্যাঁ, নাচ দিয়ে যে ডান্স দিছে স্যারাই, ওটা পুরো মার্কেট হিট। কথা বুঝছেন? তো এখন কথা হচ্ছে, আমি কথা বলতে বলতে হচ্ছে কি এই হাইপার টোটালি হচ্ছে কি চলে আসছে, অটোমেটিক চলে আসছে, আমি নিজেও আনি, জাস্ট চলে আসছে ভিতর থেকে। হ্যাঁ, কিন্তু এই যে যারা কপি করছে আমার তাদেরকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথা হচ্ছে কপি করার আগের বয়ানগুলো হচ্ছে কীভাবে দিয়ে, হ্যাঁ, যে হ্যাঁ ফাইজলামি, খাবারের জিনিস, হ্যান ত্যান, তাহলে আপনি করলেন কেন?